আলাইকুম বন্ধুরা, মধুমতি এক্সপ্রেস ট্রেন এই প্রথম পদ্মা সেতু দিয়ে গ্যান্ডারিয়া রেল স্টেশন হয়ে নতুন করে চালু হয়ে গেল। রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে যেতেছে। ঢাকা কমলাপুর থেকে আসলো মধুমতি এক্সপ্রেস ট্রেন, এই প্রথম চালু হয়ে গেল রাজশাহীর উদ্দেশ্যে বন্ধুরা। রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে গেল মধুমতি এক্সপ্রেস ট্রেন। ঢাকা থেকে রাজশাহীর উদ্দেশ্যে বের হয়ে গেল বন্ধুরা, দেখতে থাকুন।